আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। তাইজুল ভাই, শুরুতে দর্শকদের দেশে আপনার পরিচয়টা। আমার দর্শকের দেশে পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা, গ্রামের ভিতরে আমার খামার। আর আপনার খামারের নাম তাইজুল ডেইরি ফার্ম। আচ্ছা তাইজুল ভাই, সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি, 4টা। তো এগুলো জাতমান কেমন হবে? সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায়। আমার আজকে 4টা বাচ্চাই মুন্ডি বাচ্চা ভাই। আচ্ছা। হ্যাঁ, আমি আজকে লাট করেছি, 4টা লাট করেছি। কোনো দর্শক ভাই যদি লেয়াইতে আমি 4টা বাচ্চার দাম 4,20,000 টাকা নিব। আচ্ছা, তো তাইজুল ভাই চলেন তাহলে সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলি আমরা দেরি না করে দর্শকদের দেখাই। হ্যাঁ, দর্শকের দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, সুন্দর একটা বকনা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। তাইজুল ভাই, 1 নম্বর এই বকনাটার জাতমান বয়সটা বিস্তারিত। এটির বয়স হবে 8 মাস ভাই। 8 মাস হবে আনুমানিক বয়সটা। এটা ওলান পালানটা একটু দেখান তো ভাই, কি অবস্থা? ওলান পালান খুব সুন্দর ভাই। নিপেল 4টা ঠিক আছে দেখছেন। আচ্ছা, বন্ধুরা দেখছেন 1 নম্বর বকনা, বয়সটা শুনেছেন 8 মাস হবে। তাইজুল ভাই, পার্সেন্ট কেমন হবে? এটি পার্সেন্ট ভাই 95%, 100 তো হয় না বাংলাদেশে। 95% আশা করা যাচ্ছে। হ্যাঁ। তো বন্ধুরা, আপনারা দেখলেন 1 নম্বর বকনা, আর শুনেছেন 1 থেকে 4 নম্বর 4টা বকনা একসঙ্গে নিলে দাম আসবে 4,20,000। 20,000। আর আলাদাভাবে নিতে চাইলে সেই ক্ষেত্রে আলাদা দাম হবে, আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে হবে। তারপরে 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, চলুন বিস্তারিত জেনে নিই। তাইজুল ভাই, 2 নম্বর বকনাটাও আমার আজকে 4টি গরু 95%-এর গরু ভাই। এটা 95% আশা করা যাচ্ছে। হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, 4টাই মুন্ডি বাচ্চা ভাই। 4টায় মুন্ডি বাচ্চা। হ্যাঁ, 4টাই মুন্ডি। বয়সটা কেমন হবে ভাই? এটির বয়স হবে 9 মাস হবে ভাই। 9 মাস হবে আনুমানিক। আচ্ছা, ওলান পালানটা দেখি। হ্যাঁ, ওলান পালানটা দর্শকের দেখান। ওলান পালান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন। যে লোক দর্শক ভাই গরু চিনলে এই গরু কিনতে হবে। তাহলে যাতে মানে পার্সেন্ট অনেক ভালো হবে। অনেক ভালো, দুধের রেজাল্টও ভালো। তো বন্ধুরা, এটা দেখলেন আপনারা 2 নম্বর বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আর আপনারা শুনেছেন 1 থেকে 4 নম্বর 4টা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 4,20,000। 4,20,000। আর আলাদাভাবে নিতে চাইলে আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে হবে। মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। তাইজুল ভাই, 3 নম্বর এটার জাতমান বয়সটা? এটির বয়স হবে 10 মাস। আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। বন্ধুরা, মাথাটা দেখেন, চলুন ঘুরে আসি। তো বয়সটা শুনলেন 10 মাস হবে। এটার পার্সেন্ট কেমন আসতে পারে ভাই? এটিরও 95%, 4টি বাচ্চা আজকে 95%-এর বাচ্চা। ওলান পালানটা একটু দেখি। ওলান পালান খুব সুন্দর ওলান পালান আছে, দেখেন দর্শক খুব ভালো করে দেখেন। ওলান পালানটা খুব সুন্দর। আচ্ছা, ওলান পালান ঠিক আছে, নিপিল 4টা দেখছেন। নিপিল খুব সুন্দর ওলান। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে 1 থেকে 4 নম্বর 4টা বকনা বাচ্চা একসঙ্গে নিলে দাম আসবে 4,20,000। 4,20,000। আর আলাদাভাবে দাম দর করে নিতে হবে আলাদাভাবে। আর এটা দেখলেন আপনারা 3 নম্বর বকনা। মাশাআল্লাহ। 4 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন, আসলে একটা সেটা একটা সুন্দর দেখতে। তাইজুল ভাই, 4 নম্বরে এটা জাতমান বয়সটা বিস্তারিত। এইটু আমার 95%। এটি আমার খুব একটু বড় গরু, বুঝছেন, মুন্ডি একটু বড় সরো। এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। হলস্টাইন ফ্রিজিয়ান। মাথাটা দেখেন। তাহলে এটা 95%। হ্যাঁ, 95%। 4টা বাচ্চা আমার পার্সেন্টের দর্শক পার্সেন্টেজের দিক থেকে ভালো। পার্সেন্টেজ গরু কিনলে তার দুধে ইনশাল্লাহ দুধ হবে। এই গরুগুলির মানে 20+ দুধ হবেই আশা করা যায়। তো তাইজুল ভাই, ওলান পালানটা একটু দেখি। ওলান পালানটাকে দেখান দর্শক ভাইদের। ওলান পালান ভালো আছে, নিপিল 4টা দেখছেন। ঠিক আছে নিপিল, তো আপনারা অবশ্যই তারপরে দেখে শুনে নেবেন। মাথাটা দেখেন, মাথাটা সুন্দর আসছে। তাহলে তাইজুল ভাই, 4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে? এটির 11+ হবে ভাই। 11 মাস প্লাস হবে আর কি। জি। আচ্ছা, এটা একটু বেশ বড় সড়ো, লম্বা চড়া আছে। আরো বড় হবে, বিশাল গরু হবে, বিশাল গাভী হবে আশা করা যাচ্ছে। হ্যাঁ। বন্ধুরা, তাহলে এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আর আপনারা শুনেছেন 1 থেকে 4 নম্বর 4টা বকনা একসঙ্গে নিলে দাম আসবে 4,20,000। 4,20,000। আর আলাদাভাবে নিতে চাইলে দাম দর করে নিতে হবে। আলাদা নিতে হলে আমার সাথে দাম দর করে নিতে হবে।
আর কোনো দর্শক ভাই যদি নেয় তা আমি 4,20,000 টাকা মানে একদম, কোনো দাম দর চলবে না, একবারে ফিক্সড দাম। ফিক্সড দাম। তাজুল ভাই সুন্দর সুন্দর 4টা বক্তা বাচ্চা দর্শকদের দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা বলা কিছু থাকলে? পরামর্শ আমি বলতে চাই, কোনো দর্শক ভাই গরু কিনলে মুন্ডি বাচ্চা কিনবেন। মুন্ডি বাচ্চার গরু সর্বক্ষণ মুন্ডি গরু দুধ বেশি হয়। যারা মুন্ডি কিনে না তারা কয় যে মুন্ডি গরু দুধ হয় না, ওরা তো মুন্ডি গরু ওরা কিনেই না, এই জন্য কয় যে মুন্ডি গরু দুধ হয় না। প্রত্যেকটা মুন্ডি গরু যদি 20-এর নিচে দুধ হয় তা আমি তার টাকা রিটার্ন দেবো। আচ্ছা, তো তাজুল ভাই যে 4টা বক্তা বাচ্চা দেখাচ্ছেন এগুলো আজকে জাতমান পার্সেন্টেজ ভালো হবে আশা করি? ভালো, সব 95% ভালো। আচ্ছা, তো যে কোনো সময় আসলে আপনি এখানে বক্তা বাচ্চা? হ্যাঁ, যে কোনো টাইমে আসলে পাওয়া যাবে। আচ্ছা তাজুল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।